আপনি কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করছেন, এডিট করতে করতে এক পর্যায়ে যখন প্লে করে দেখতে গেছেন তখন হঠাৎ করে আপনার প্লেয়ারটা পজ হয়ে গেছে, অটো পজ হয়ে গেছে এবং এডিটরটা ফ্রিজ হয়ে গেছে। এখন আপনি যদি একটু প্লে করে দেখবেন, এডিটিংয়ের সময় যদি একটু প্লে করে না দেখা যায় তাহলে কীভাবে বোঝা গেল যে এডিটিংটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা? সমস্যাটা এরকম। আর দ্বিতীয় সমস্যাটা হচ্ছে যখন ওই ভিডিওটা আপনি এক্সপোর্ট করতে গিয়েছেন, অর্থাৎ সেভ করতে গিয়েছেন, তখন কিছুক্ষণ ধরে এক্সপোর্টিং আছে বা সেভিংয়ে আছে, গ্যালারিতে সেভ হচ্ছে, ঠিক ওই পর্যায়ে যখন অর্ধেক বা অর্ধেকের বেশি সেভ হয়ে গেছে হঠাৎ করে এক্সপোর্টিং অপশনটা ক্লোজ হয়ে গেছে, অর্থাৎ সেভ না হয়েই ওইটা বন্ধ হয়ে গেছে। তো এই সমস্যাটা নিয়ে আজকে আমি কথা বলবো। তবে তার আগে সমস্যাটা একটু দেখাচ্ছি আপনার, যে সমস্যাটা এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে ধরেন যে আপনারা একটা ভিডিও এডিট করছেন, এডিট করতে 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 যখন আপনি একটু প্লে করতে গেলেন, তো প্লে করার সময় দেখা গেল যে 1 সেকেন্ড 2 সেকেন্ড 3 সেকেন্ড প্লে হচ্ছে, প্লে হতে হতে অল্প কিছুক্ষণ পরে সেটা অটো ফ্রিজ হয়ে গেছে। আবার আপনি সেটাকে প্লে করতে যাবেন, তাও প্লে হয় না। আবার প্লে করবেন, তাও প্লে হয় না। আবার একটু ব্যাকে দিয়ে আবার আপনি একটু প্লে করবেন, প্লে করে দেখবেন, আবার সে আগের জায়গায় গিয়ে পজ হয়ে যাবে। তো এই সমস্যাটা কি কারণে হচ্ছে একটু বলে রাখি, সেটা এই যে পজ হয়ে যাওয়ার ব্যাপারটা, এটা শুধুমাত্র 10-15 সেকেন্ড বা বড় জোর 30-35 সেকেন্ড পর্যন্ত হয়। আপনি যদি হাত দিয়ে একটু টেনে 30-35 সেকেন্ড পরে থেকে একটু প্লে করেন, সেক্ষেত্রে কিন্তু ওইটা ঠিকই প্লে হবে প্লেয়ারের মধ্যে। সেক্ষেত্রে আপনি একটু অনুমানের উপর নির্ভর করে এই মাঝখানে 30-35 সেকেন্ডটা একটু কোনোভাবে একটু ম্যানেজ করে নেবেন এবং 30-35 সেকেন্ড পরে থেকে আপনি একটু প্লে করবেন। এতে করে দেখা যাবে আপনি বাকি অংশটা কিন্তু এডিট করতে পারবেন। এবার পরবর্তী প্রবলেম হচ্ছে ওই ফাইলটা আপনি যখন এডিট করা কমপ্লিট করে যখন এক্সপোর্ট করতে গিয়েছেন, মানে গ্যালারিতে সেভ করতে গেছেন, তখন সেভ করতে গিয়ে দেখলেন যে হঠাৎ করে ওই ফাইলটা এক্সপোর্টিং অর্ধেকের বেশি কমপ্লিট হওয়ার পর হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে এবং যতবারই চেষ্টা করছেন প্রত্যেকবারই একই প্রবলেম হচ্ছে, সেটি আর সেভ কমপ্লিট হচ্ছে না। তো এই সমস্যার সমাধানটা হলো যে আপনি যখন সেভ করতে গেছেন তখন যে ফুল এইচডিতে সেভ করতে গেছেন 1080-তে, আপনি 1080-তে সেভ না দিয়ে আপনি শুধুমাত্র এইচডি 720-এ সেভ করুন। 720-এ সেভ করলে আশা করি এই সমস্যাটা আর থাকবে না, যে সেভ হতে গিয়ে অর্ধেক হওয়ার পর বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যাচ্ছে। এই সমস্যাটা আসলে আশা করি আর হবে না এবং পুরোটাই সেভ হয়ে যাবে। আপনি ওইটা ইউটিউবে আপলোড করতে পারেন। আর হ্যাঁ, একটু কোয়ালিটি একটু কম হবে, কিন্তু তাই বলে এত বেশি কম হয়ে যাবে না, ওটা এইচডি থাকবে। আর যেহেতু আপনি হঠাৎ করে বিপদে পড়ে গেছেন, আপাতত বিপদের সময় চালিয়ে নেওয়ার মতো একটা রেজুলেশন কিন্তু এটার মধ্যে থাকবে, মোটামুটি ভালো কোয়ালিটি থাকবে। মানে এত আহামরি যে অনেক বেশি কম রেজুলেশন কম কোয়ালিটি এমনটা কিন্তু হবে না, ওইটাও কিন্তু এইচডি কোয়ালিটি হবে। তো আশা করি আপনারা সমাধানটা পেয়ে গেছেন। আপনি একটু সেভ করে দেখেন, হয়ে যাবে। আমিও দেখাচ্ছি, আমি কিন্তু দেখালাম কিন্তু। এই যে দেখুন যে আমি একটু আগে দেখাচ্ছি, একটু আগে যে সমস্যাটা ছিল, আমি যখন সেভ করতে গেছি, সেভ করতে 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 হঠাৎ করে এরকম করে ক্লোজ হয়ে যায়, এরপর আর সেভ হয় না। আবার যতবারই চেষ্টা করি প্রত্যেকবারই কিন্তু একই প্রবলেমটা হয়। তো এইভাবে কিন্তু আপনারা সমাধানটা পেয়ে যাবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো পরবর্তীতে আর কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে বলবেন না। আর কাইনমাস্টার ভিডিও এডিটিং টিউটোরিয়াল সিরিজের সবগুলো এপিসোড দেখতে থাকুন। একবারে এডিটিং স্কিল একেবারে অ্যাডভান্স লেভেলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। আমাদের চ্যানেলের কার্যক্রম বর্তমানে আমরা টেলিগ্রামের মাধ্যমে চালিয়ে যাচ্ছি। যারা টেলিগ্রাম ব্যবহার করেন তারা অবশ্যই আমাদের সাথে টেলিগ্রামে কানেক্টেড হয়ে যান। আর তাৎক্ষণিকভাবে কোনো টেক রিলেটেড প্রশ্ন করে যদি আমার কাছ থেকে উত্তর পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে আপনি আপনার প্রশ্নটা পোস্ট করুন। কমেন্টের মধ্যে কিন্তু আমি তাৎক্ষণিকভাবে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।